আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। আজকে 22শে জুন 2023। সো কোরবানির ঈদ অতি সন্নিকটে চলে আসছে এবং হচ্ছে আশেপাশের যে হাটগুলো আছে ঢাকার, গাবতলী, তারপর হচ্ছে বছিলা, হাজারীবাগ, সকল হাটগুলো অলরেডি জমে ওঠা শুরু হয়ে গেছে। আমি এখন হচ্ছে ঘোরাঘুরি করতেছি হচ্ছে ঢাকার আশেপাশে, মোহাম্মদপুরের এদিকে আশেপাশে অনেকগুলো ক্যাটেল ফার্ম আছে, এই ক্যাটেল ফার্মগুলোতে। সো আমি আজকে হচ্ছে আছি আল-মদিনা অ্যাগ্রোতে। তো হচ্ছে আল-মদিনা ক্যাটেল ফার্মে আমি এখন ভিতরে এটার মধ্যে প্রবেশ করব এবং হচ্ছে দেখব যে এর ভিতরে কী কী গরু, কী কী রকমের গরু তাদের এখানে আছে। তো আমি হচ্ছে প্রবেশ করতেছি আল-মদিনা ক্যাটেল ফার্মের মধ্যে। এখানে তাদের অসংখ্য সুন্দর সুন্দর কালেকশন আছে। এখানে হচ্ছে মূলত তাদের ডিসপ্লে সেন্টার। তারা হচ্ছে মূলত এখানে হচ্ছে তাদের গরুগুলোকে ডিসপ্লে করে, এখান থেকে কাস্টমারদেরকে দেখানোর জন্য হচ্ছে এই প্লেসটা তারা হচ্ছে এখানে ক্রিয়েট করে রাখছে। এখানে হচ্ছে ঢুকতেই হচ্ছে অনেক সুন্দর সুন্দর সব গরু রাখা আছে। এই পাশটাতে আছে তাদের ভুট্টির কালেকশন। সো আমি হচ্ছে একটা একটা করে গরু দেখার চেষ্টা করব। তো এখানে হচ্ছে দেখা যাচ্ছে একটি পাকড়া গরু, এখানে পাকড়ার কালেকশনগুলো আছে। গরুগুলো এতটাই হৃষ্টপুষ্ট, এতটাই সুন্দর, মানে দেখলেই হচ্ছে চোখে পড়ার মতো এবং হচ্ছে পছন্দ করার মতো প্রতিটা গরুই। এ তো লাথি দেয়। এখানে অসাধারণ সুন্দর একটি গরু দেখা যাচ্ছে। এটা দেখতে পুরো হচ্ছে টাইগারের মতো, বাঘের মতো। এটার গায়ের মধ্যে ছোপ ছোপ দেওয়া, অসাধারণ সুন্দর গরুটি। সো আমি একটু ভিতরের দিকে যাই, দেখি ওদের তো অসংখ্য কালেকশন এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আল-মদিনা ক্যাটেল ফার্মের গরু। এখানে গরুগুলো রেস্ট নিচ্ছে।
এখানে রয়েছে অ্যালবিনো অ্যালবিনো মহিষ। এই অ্যালবিনো মহিষগুলো হচ্ছে মানে সবার খুব পছন্দের, কারণ এদের সারা শরীর হয় হচ্ছে গোলাপি রঙের এবং চোখ, পায়ের খুর সব কিছুই হয় গোলাপি রঙের। এখানে আছে অসাধারণ কিছু বিশাল সাইজের মহিষ। এগুলো সম্ভবত মুর্রা মহিষ বলা হয় সম্ভবত এগুলোকে। বিশাল সাইজের মহিষ, বিশাল সাইজের। সো ভিউয়ার্স, আমি এখন আছি হচ্ছে আল মদিনা ক্যাটেল ফার্মের মধ্যে, এবং হচ্ছে আমার পিছনে আপনারা যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গয়াল। সো এগুলো একটু অন্যরকম কালারের গয়াল। আমি এরকম কালারের গয়াল আগে কখনো দেখি নাই। এটা হচ্ছে একটু অস্ট্রেলিয়ান টাইপের স্টাইলটা, সাদার ভিতরে কালো ছোপ এই গয়ালগুলোর মধ্যে। আর ওদের ওইখানে পিছনে কিছু অ্যালবিনো রয়েছে, অ্যালবিনো মহিষ, ওইগুলো খুবই ইন্টারেস্টিং। আর এখানে হচ্ছে সকলের কথা চিন্তা ভাবনা করে ওদের ছোট থেকে শুরু করে মিডিয়াম এবং বড় সাইজের সকল গরুগুলোই আছে এখানে। আপনারা চাইলে আসতে পারেন এখানে। সো আমি একটু এদিকটা ঘুরে দেখি যে এই দিকটাতে কীরকম টাইপের গরুগুলো আছে। এখন হচ্ছে এই গরুগুলোকে গোসল করে দেওয়া হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আল মদিনা ক্যাটেল ফার্ম এটা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যে হচ্ছে আমি যে এখানে হচ্ছে মানে এখানে এন্টার করার পরে এখানে মানে যে একটা বাজে গন্ধ থাকে, তো কোনো ফার্মের কোনো বাজে গন্ধ নেই। অসাধারণ মানে পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো জায়গায় কোনো গরুর বজ্র কোনো কিছু নাই। সাদা সাদা গরু। এইখানে হচ্ছে অসাধারণ সুন্দর একটি গরু দেখা যাচ্ছে। এত সুন্দর সাদা গরু, জাস্ট অসাধারণ। এটার হাইট আমার থেকে অনেক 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 উঁচু, এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেকটা হাসা টাইপের গরু। ওয়াও, অসাধারণ গরু। এটার দাঁড়ানোর স্টাইলটা এত সুন্দর, ফ্রন্ট ফেসিং। ওয়াও, অসাধারণ। একটু পাগলা টাইপের মনে হচ্ছে। এখানে হচ্ছে আল মদিনা ক্যাটেল ফার্মের সকল গাভীর কালেকশন আছে এখানে। ওদের এখানে কিছু গাভীর কালেকশন আছে এখানে দেখা যাচ্ছে। এখানে আছে কিছু ছোট গরুর কালেকশন আছে ওদের দেখা যাচ্ছে। ওদের এখানে অনেক সময় দেখা যায় যে ম্যাক্সিমাম গরুই হচ্ছে সোল্ড আউট হয়ে যায়। এখন যেহেতু ঈদের সময় আর কয়েকদিন বাকি আছে ঈদের, সো অনেক গরুই এখানে সোল্ড আউট হয়ে গেছে। যেমন হচ্ছে এখানে দেখা যাচ্ছে যে এই গরুটা ওইখানে লেখা সোল্ড। সো এই গরুগুলো অলরেডি যেগুলো সোল্ড হয়ে গেছে ওইগুলোতে অলরেডি লাগানো থাকে সোল্ড, এবং হচ্ছে ওরা সম্ভবত এখানে সবগুলো সোল্ডই হয়ে গেছে এখানে যেগুলো দেখতে পারতেছি আমি। এখানে কিছু মাঝারি সাইজের গরুর কালেকশন ওদের দেখা যাচ্ছে। অসাধারণ অসাধারণ সব কালেকশন, পাকড়া কালেকশন কিছু, এগুলো সব অসাধারণ পাকড়া কালেকশন। রেস্ট নিচ্ছে। এই গরুটা অসাধারণ সুন্দর, এটার বডি ফিটনেস থেকে শুরু করে সব কিছু অসাধারণ। সো হচ্ছে এইখানে গরুর সাথে বন্ধুত্ব ভালোই, আমার আবার ভালোই বন্ধুত্ব হয় গরুর সাথে। ওই এটা কি করলো, গরু আমার পেট চেটে দিছে। তো হচ্ছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিউট একটি গরু। এ হচ্ছে আমার শরীর চেটে দিচ্ছে। আউ আউ, নো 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 নো। অনেক বেজুবান প্রাণী তো অনেক কিউট হয়।
এখানে হচ্ছে অসাধারণ কিছু কিছু হচ্ছে ভুট্টির কালেকশন, তারপর হচ্ছে ছোট ছোট গরুর কালেকশন ওদের এইখানে থাকে। যেমন এই গরুটাকে দেখতে অনেকটা বাঘের মতো লাগতেছে, হোয়াইট টাইগার, অসাধারণ সুন্দর সুন্দর কিছু ভুট্টি গরু। এগুলো হচ্ছে হাসা টাইপের আর কি, হাসা ভুট্টি বলা হয় এগুলোকে। এগুলো অনেক সুন্দর হয় দেখতে, অনেক কিউট হয়। বাহ, ওরে বাবা কোন দিকে যাবে, আমি ভয় পেয়ে গেছি। ওকে, সো হচ্ছে আলমদিনা ক্যাটেল ফার্ম, এইখানে হচ্ছে আমি ওনাদের সাথে কথা বলেছি এবং ওনাদের সাথে কথা বলার পরে আমি যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে ওনাদের এখানে যে ক্যাটেলগুলো সেলিং প্রসেসটা হচ্ছে তারা হচ্ছে দুইভাবে সেল করে থাকে। একটা হচ্ছে লাইভ ওয়েটে আর একটা হচ্ছে ঠিকায়। সো তারা লাইভ ওয়েটে যে গরুগুলো দিচ্ছে সেই গরুগুলো হচ্ছে অবশ্যই বিলো 400 কেজি। সো 400 কেজির নিচে যেই গরুগুলো আছে তাদের এখানে, সেই গরুগুলো তারা হচ্ছে লাইভ ওয়েটে সেল করতেছে এবং তাদের লাইভ ওয়েট হচ্ছে 550 টাকা করে করতেছে। এবং হচ্ছে তাদের এখানে যে বড় গরুগুলো আছে, মানে 400 কেজির উপরে যে গরুগুলো আছে, 400 কেজির উপরে যে গরুগুলো আছে সেগুলো হচ্ছে তারা ঠিকায় বিক্রি করতেছে। তার মানে হচ্ছে দামাদামি করে নিতে হবে, যেরকম আমরা হাটে গিয়ে করি সেরকমভাবে হাটে যাওয়ার মতো আপনাদেরকে দামাদামি করে নিতে হবে। আর হচ্ছে তাদের এখানে হচ্ছে যে রেঞ্জটা, তারা হচ্ছে মিডিয়াম থেকে শুরু করে হাইয়েস্ট মানে 40 লাখ টাকা পর্যন্ত হচ্ছে তাদের এখানে গরুর দাম চাওয়া হচ্ছে। এবং হচ্ছে মিনিমাম রেঞ্জটা হচ্ছে 1.5 লক্ষ টাকা। সো 1.5 লক্ষ টাকা থেকে শুরু করে 40 লক্ষ টাকা, এই রেঞ্জের মধ্যে যে কোনো গরু হচ্ছে আপনারা হচ্ছে এখানে পেয়ে যাবেন। সো আপনারা চাইলে আসতে পারেন মদিনা ক্যাটেল ফার্মে। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর গরুর কালেকশন রয়েছে, অনেক সুন্দর সুন্দর শাহিওয়াল, তারপর হচ্ছে অস্ট্রাল এবং শাহিওয়াল ক্রস, অ্যালবিনো বাফেলো, তারপর হচ্ছে মুর্রা মহিষ। সো অজস্র রকমের গরুর কালেকশন আছে। সো আপনারা আসতে পারেন এবং আপনাদের প্রিয় গবাদি পশুটা এখান থেকে নিয়ে যেতে পারেন। আচ্ছা, তো হচ্ছে আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, বাই বাই।